বন্যার্থ মানুষের জন্য আমরা প্রায় 700 টন ত্রাণ সামগ্রী বিতরণের সিদ্ধান্ত গ্রহণ করেছি। বন্যার পরে ইনশাআল্লাহ আমরা স্পটে গিয়ে পুনর্বাসন কার্যক্রম, যাদের ঘর হারা হয়ে গেছেন তাদেরকে ঘর করে দেয়া, টিম কিনে দেয়া, এই কাজগুলো আমরা করব। অনেকগুলো টিম কাজ করছে এবং অনেক প্রতিষ্ঠান কাজ করছে, সরকারি, বেসরকারি, বাংলাদেশ সেনাবাহিনী, দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন। আমরা মূলত ত্রাণ বিতরণ করছি না, আমরা ভালোবাসা বিতরণ করছি। হ্যালো প্রিয়াস, সুইকার প্যাক্সট্রি চ্যানেল থেকে আমি আর সারান আপনাদের মাঝে হাজির হলাম। আমার এই চ্যানেলটি এখন থেকে প্রতিনিয়ত বিভিন্ন খবর এমনকি সব কিছু তথ্য সব পাইবেন আপনারা। বন্যার সকল নিউজ এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড দেওয়া হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি নতুন, তাই আমাকে সবাই সাপোর্ট দিয়ে ভিডিও বানানোর আগ্রহ করে দিবেন। আল্লাহ বিইذনিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা যে পরিকল্পনা কথা আপনাদেরকে শোনাতে চাই তা হলো বন্যার্থ মানুষের জন্য আমরা প্রায় 700 টন ত্রাণ সামগ্রী বিতরণের সিদ্ধান্ত গ্রহণ করেছি আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে। বরং শুধু সিদ্ধান্তই নয়, 700 মেট্রিক টন ত্রাণ সামগ্রী ইতিমধ্যে আমাদের কেনা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে 83.5 টন ইতিমধ্যে বিতরণ হয়ে গেছে, আর 100 মেট্রিক টন ত্রাণ আজ রাতে ইনশাআল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমরা হস্তান্তর করব। আর বাকি 100 মেট্রিক টন ত্রাণ প্রস্তুতি আজ রাতের মধ্যে সম্পন্ন হবে ইনশাআল্লাহ বিইذনিল্লাহ। এখানে কিছু মাল রাখা আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে এবং সংকীর্ণতার কারণে বিভিন্ন স্পটে মাল রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। সর্বসাকুল্যে প্রায় 283.5 টন মাল আজকে রাতের মধ্যে শেষ হয়ে আগামীকালকে অবশিষ্ট মালগুলো স্পটে পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। এছাড়া বাকি আরো 400 টন মাল ইনশাআল্লাহ বিইذনিল্লাহ আগামী 4-5 দিনের মধ্যে আমরা প্রস্তুত করে বন্যার্থ মানুষের কাছে আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ তাআলা। আমি একটু বিবরণ আপনাদেরকে শোনাতে চাই। এই যে প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকেজে আমরা যে জিনিসগুলো রাখছি, একটা প্যাকেজে একটা ফ্যামিলির জন্য সেখানে থাকছে হলো আপনার 5 কেজির চাউলের একটা প্যাকেজ থাকছে, 1 কেজি ডাল থাকছে এবং 1 লিটার সয়াবিন তেল কিংবা সরিষার তেল, দুই ধরনেরই আছে, তেল থাকছে। অনেকে সরিষার তেল সরাসরি দান করেছেন, সেটা আছে আমাদের কাছে। আর 1 কেজি থাকছে খেজুর এবং 1 কেজি থাকছে ছাতু এবং 1টি করে আপনার অ্যান্টিসেপটিক সাবান, এটি থাকছে। তো এই জিনিসগুলো দিয়ে মোটামুটি একটা প্যাকেজ আমরা সম্পন্ন করছি। 1 কেজি করে লবণও থাকছে। তো এই প্যাকেজটা রেডি করে আমরা ইনশাআল্লাহ বিইذনিল্লাহ 20,000 পরিবারের কাছে আগামীকাল এবং পরশুর মধ্যে পৌঁছে দেব ইনশাআল্লাহ তাআলা। আর টোটাল 700 টনের বিবরণটা কি আমি একটু আপনাদেরকে শোনাতে চাই, আশা করি আপনাদের ভালো লাগে, কাজ করবে। এদিকে তার আগে একটু বলি, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা কাজ করছেন আলহামদুলিল্লাহ। তারা থেমে থেমে একটু রেস্ট করে করে আবার তাদের কাজ অব্যাহত গতিতে চলছে। এই মালগুলো ভেতরে প্যাক হচ্ছে, সেখান থেকে এখানে কিছু রাখা হচ্ছে, ওইদিকে আরেকটা কক্ষ আছে সেখানে রাখা হচ্ছে, আরেকটা স্পটে আমাদের কিছু কাজ চলছে। আর আগামী পরশু কিংবা তার পরদিন থেকে ইনশাআল্লাহ বিইذনিল্লাহ আমরা আশা করছি বাংলা মোটরের মোতালেব প্লাজার নিচে আমরা একটা বেসমেন্ট পুরো আমরা ইউজ করবো ইনশাআল্লাহ ত্রাণ প্রস্তুতির জন্য। সেখানে আমাদের কয়েকশো ভলান্টিয়ার প্রয়োজন হবে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো, আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এই 700 মেট্রিক টন যে খাদ্য সামগ্রী এবং অন্যান্য জিনিস মিলিয়ে ত্রাণ আমরা বিতরণ করছি, সেগুলোর বিবরণ কি থাকছে। ইতিমধ্যে যেগুলো আমাদের কেনা সম্পন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তা 300 টন থাকছে চাউল, আর 80 টন খেজুর, 20 টন চিড়া, 60 টন লবণ, 60 টন ডাল এবং 20 টন আটা, 60,000 লিটার সয়াবিন তেল এবং 40,000 প্যাকেট হলুদ মরিচ এবং 4 টন ছাতু আমাদের 5 টন করার কথা ছিল, টেকনিক্যাল সমস্যার কারণে 1 টন প্রস্তুত করা যায় নাই। তো 4 টন ছাতু এবং 1 টন গুঁড়ো দুধ, যেটা শিশু খাদ্য হিসেবে আমরা দিচ্ছি, এবং পানি যেটা আমরা দিচ্ছি সেটা 40,000 লিটার। সেই সাথে ভুসি 13.5 টন, 13.5 টন ভুসি, এটা গরুর খাদ্য হিসাবে বা পশু খাদ্য হিসাবে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ বিইذনিল্লাহ। তো এই হলো মোটামুটি আমাদের 700 টনের যে প্রস্তুতি, সেটি আমাদের বিশ্বাস সেটা হয়তো 1000 টন পর্যন্ত ছুঁয়ে যাবে, কিন্তু আমরা এখনো পর্যন্ত যেগুলো কেনা শেষ হয়ে গেছে শুধু প্রস্তুত করে বিতরণ করতে হবে, সেই হিসাবটা আপনাদেরকে দিলাম। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি একটু ভালো না লাগে তাহলে দেখতে থাকেন।
ইনশাল্লাহ একদিন আপনাদের মনে ঠিকই জায়গা করে নিতে পারবো। এর জন্য আমার চ্যানেলটি যেহেতু নতুন, তা একটু সাপোর্ট করবেন এবং কি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক কমেন্টে বলবেন ভিডিওটি কেমন হয়েছে, কেমন করলে ভালো হবে। আপনারা একটু পরামর্শ আমাকে দিতে পারেন, ঠিক আছে? অত আপনাদের পরামর্শ নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের সবাই আমাকে সাপোর্ট দিবেন। আমার একটা নতুন চ্যানেল, আর এটাতে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড দিতে চেষ্টা করবো যদি আপনারা আমার পাশে থাকেন, ঠিক আছে? সবাই আমার চ্যানেলটা সুন্দরভাবে একটু সাপোর্ট করে যাবেন, যেহেতু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই সাপোর্ট অন্তত পক্ষে সবাই আমাকে করে দিবেন।